সাল 1916 আজ থেকে প্রায় 106 বছর আগে স্যার অ্যালবার্ট আইনস্টাইন নিজের থিওরি অফ রিলেটিভিটিতে বলেছিলেন ইউনিভার্সের একাধিক অংশে খুবই হেভি কিছু ডার্ক ম্যাটার এক্সিস্ট করে, যার বহু বছর পর সাল 1967 একজন আমেরিকান অ্যাস্ট্রোনট জন উইলের আইনস্টাইনের উল্লেখ করা সেই ডার্ক ম্যাটারটাকেই ব্ল্যাক হোল নাম দেন। যেই দিন থেকে আজ পর্যন্ত এই ব্ল্যাক হোল সায়েন্টিস্ট এবং মহাকাশ প্রেমী মানুষদের কাছে একটা আকর্ষণ এবং কৌতূহলের কেন্দ্রবিন্দু হিসাবে থেকেছে। অতীতে চাঁদ, সূর্য, বিভিন্ন গ্রহ এদের ছবি তোলা বৈজ্ঞানিকদের কাছে খুব একটা কঠিন কাজ ছিল না, কিন্তু ব্ল্যাক হোল যেটা আলোকেও নিজের মধ্যে গিলে নেয় সেই রকম একটা জিনিসের ছবি তুলতে পারা কোনোভাবেই সহজ ছিল না। কিন্তু দীর্ঘ প্রচেষ্টার পর 10 এপ্রিল 2019 সায়েন্টিস্টরা সেই অসাধ্যকেও সাধন করেন আর পৃথিবী থেকে ব্ল্যাক হোলের একটি আবছা কিন্তু সম্পূর্ণ ছবি তোলেন। এবার সেই সব কিছুকে বাদ দিয়ে কিছুদিন আগে 22 আগস্ট 2022 নাসা ব্ল্যাক হোলের সাউন্ড রেকর্ড করতে সফল হয়েছে। নাসার করা টুইটের থেকে গোটা পৃথিবীর মানুষ প্রথমবারের জন্য নিজেদের কানে ব্ল্যাক হোলের শব্দ শুনতে পেরেছে। তাই এখনো যারা শোনেনি তাদের জন্য রইল ফার্স্ট টাইম অন হিউম্যান হিস্ট্রি, দ্য সাউন্ড অফ দ্য ব্ল্যাক হোল। সাউন্ডটার নাম রাখা হয়েছে ব্ল্যাক হোল রিমিক্স। তবে নিজের ওয়েবসাইটে নাসা এটাও বলেছে যে অরিজিনাল সাউন্ডটাকে নর্মাল মানুষ শুনতেই পাবে না, যে কারণে তারা সেই সাউন্ডটাকে 144 কোয়াড্রিলিয়ন গুণ বাড়িয়ে পৃথিবীর কাছে তুলে ধরেছে। যদি এই ভ্যালুটা কিছুটাও মাথায় আসে তাহলে 1 কোয়াড্রিলিয়ন মানে একের পিছনে ঠিক এতগুলো শূন্য, সেখানে 144 কোয়াড্রিলিয়ন ঠিক কতটা বড় সেটা নিজেরাই ধারণা করে নিতে পারো। এবার ভাবার মতো বিষয় এটা যে রেকর্ডেড ব্ল্যাক হোলটা পৃথিবী থেকে প্রায় 230 মিলিয়ন লাইট ইয়ার দূরে অবস্থিত। তাহলে আমাদের সায়েন্টিস্টদের কাছে কি এত পাওয়ারফুল মেশিন রয়েছে যেটা এত দূরের সাউন্ডকেও ক্যাপচার করতে পারে? যার উত্তর আনফরচুনেটলি না। আসলে এর জন্য সায়েন্টিস্টরা যে পদ্ধতিটা ব্যবহার করছে সেটাকে বলা হয় সনিফিকেশন। যদি সোজা ভাষায় বলি তাহলে কোনো ইমেজ থেকে সাউন্ডকে এক্সট্রাক্ট করা। হ্যাঁ, শুনে মনে হতে পারে কিভাবে কোনো ছবির থেকে শব্দ তৈরি হতে পারে, কিন্তু এই কাজটা নাসা এর আগেও বহুবার করেছে। এই পদ্ধতিতে প্রথমে অবজেক্টের ব্রাইটনেসটাকে পিচে কনভার্ট করা হয় আর তারপর মিউজিক শিটের মতো পুরোটাকে স্ক্যান করা হয়। কিন্তু মিউজিক শিটের ন্যায় বাঁ দিক থেকে ডান দিকে স্ক্যান না করে এই ইমেজটাকে ক্লকওয়াইজ স্ক্যান করা হয়েছিল, যাতে ব্ল্যাক হোল থেকে প্রডিউস হওয়া ভয়েস গুলো ক্যাপচার করা যায়। এরই সাথে নাসার টুইটে নিচে লেখা এই কমেন্ট গুলো যদি দেখা হয় তাহলে সেখানে মানুষের একই ধরনের রিয়াকশন রয়েছে, ক্রিপি, হরর এন্ড টেরিফাইং, যেটা এই সাউন্ডটা শুনলে ঠিক এইরকমই ফিলিং আসে। আমাদের প্রতিদিনকার জীবনে শোনা অন্যান্য সব সাউন্ডের থেকে এটা অনেকটাই আলাদা ফ্রিকোয়েন্সিতে আছে, যেটা আমাদের কান আর মাথা নিতে অভ্যস্ত নয়। তবে যাই হোক, এত যুগ আগে স্যার আইনস্টাইনের বলা সেই বস্তুটাকে আজ মানুষ দেখতে পেরেছে, নিজের কানে শুনতে পেরেছে। এবার হয়তো শুধু সেখানে পৌঁছানো বাকি, যেটা আজ অসম্ভব হলেও একদিন না একদিন মানব সভ্যতা ঠিক সেটাকে সম্ভব করে দেখাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর মহাকাশের বিভিন্ন তথ্য এইরকমই সহজ ভাষায় জানার জন্য চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের রোমাঞ্চকর এক্সপ্লোরেশন নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, স্টে টিউন এন্ড টাটা।